এখানে ক্যামেরাটা রাখার জন্য চ্যালেঞ্জ তো করবো, কিন্তু আমার এখানে ছাদে একটা জায়গা নেই যে ক্যামেরাটা রাখবো। তো বাধ্য হয়ে পাতাগুলো নিয়ে আমি এখন নিচে যাচ্ছি, নিচে গিয়ে চ্যালেঞ্জটা করবো। চলো ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল হোম সুইট হোম উইথ চন্দ্রা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে থাম্বনেল দেখে সবাই বুঝে গেছে আমি কি করতে চলেছি, স্নিজিং চ্যালেঞ্জ। কিন্তু আমি ছাদে কী করছি, তাই না? সবার একটাই প্রশ্ন, আমি ছাদে কী করছি। তো ছাদে এসে এই জন্যই, কারণ সবাই যে স্নিজিং চ্যালেঞ্জটা করছে সেটা হচ্ছে টিস্যু পেপার দিয়ে, কিন্তু আমার বাড়িতে তো টিস্যু পেপার নেই। এবার এই চ্যালেঞ্জটা কজন টিস্যু পেপার কিনতে যাবো, ইচ্ছে নেই। তো ছোটোবেলায় এই স্নিজিং চ্যালেঞ্জ না, এই খেলাটা আমরা খুব খেলেছি। কেন কি পরের নাকে সুড়সুড়ি আমি খুব দিয়েছি, মানে বন্ধুদেরকে বিরক্ত করতাম। তো আর বড়োদেরও করেছি, মা এরা ঘুমোলে নাকের মধ্যে গিয়ে টুটু টুটু সুড়সুড়ি, এটা সবাই করে থাকে। তো সেই ছোটোবেলায় যেরকম করতাম স্নিজিংটা, মানে যেরকমভাবে বিরক্ত করতাম লোককে, তো সেমভাবে আজ আমিও সেই স্নিজিং চ্যালেঞ্জটা করছি। সেটা হচ্ছে এই যে আমার পেছনে গাছ দেখছো, আম গাছটা, সেই গাছ থেকে আমি 3টে পাতা ছিঁড়েছি, আর সেই পাতা দিয়ে করবো আজ আমি আমার স্নিজিং চ্যালেঞ্জ। তো এই গোটা পাতাটা নাকে ঢোকানো যাবে না, তো এই যে সরু জায়গাটা থেকে যেটা প্রথমে ছাড়িয়ে নিতে হবে, ছাড়িয়ে সরু হয়ে গেলে তারপরে সুড়সুড়ি দেবো। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করে দিই। ভালো লাগলে লাইক কমেন্ট করবে, আর যারা প্রথমবার এসে অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো আমার দুটো হাতিতে চোখে জল চলে এসেছে। এই নাটক আমার চোখে কত জল। বাবা কাঁদছি না, বাবা আমি ভাবছি আমি কাঁদছি। এটা এই দুটো হাত থেকে আমার হাতে চোখে জল বেরিয়ে গেছে। দেখেছো আমার বড় হাত কাঁদে না, সত্যি চোখে জল আছে। তুমি পাবে, তুমি তুমি লোকে টিস্যু পেপার দিয়ে করছে, এটা দিয়ে বলে আরে নাচের মনে হচ্ছে তো এটা আছে আবার কাঁদে যাচ্ছে। পারলি হ্যাঁ, এটা দিয়ে বলি আমার সত্যি হয়ে গেল। আছি আসছে না, এক মিনিট দাঁড়া। আর প্রথম দিকে চোখে জলটা ভালোভাবে মুছে নিই, যাওয়া স্টার্ট করি। হ্যাঁ আমার মেয়ে ভীষণ বিরক্ত করে, দেখছো তো? তো নাকি বলা আমার হাতে আমি চোখে জল মুছে দিচ্ছি, তাহলে অনেকটা চোখে জল এসে আবার। স্নিজিং চ্যালেঞ্জ করতে প্রথমবার নিয়ে বস্তু লেগেছি তো নাকে। আরে বাবা নিজেকে নিজে কষ্ট দেবে, হচ্ছে নিজে পেছনে নিজে, বুঝতে পারছি মাছটা নেওয়া আমার মেয়ে কি মজা লাগে। বাবা রাজি আসছে না, ডুবাল আনতে আজকে রিটার্ন চলে যায়। নাক মুখ সব দিয়ে বেরোচ্ছে, বাকি তোমার সামনে কেউ নিচে পুরো ভিজে যেত, নাক মুখ সব দিয়ে বেরোচ্ছে। তারপর প্রথমটা কি চোখের জল এসছে, এখন আর আসছে না।
ঢুকছে নিচে এটা বাস নেই ভাই নিজের পেটে নিচে বাস সব জায়গায় ঢোকাচ্ছে বাবা পাগল হয়ে গেছে লাস্ট হ্যাঁ আর আমি এটা চলো আমার ভর্তি হয়ে গেছে চলো এনাকে হচ্ছে না এনারটাতেই হচ্ছে এনারটা একটু হয় যদি না এনাকে কিছু নেই কত কিন্তু এই নাকি ওই সেন্সিটিভ এরিয়াটা লাগে আমার খুব হাসি হয় একটা ভিডিওতে দোকানে আমি বলেছিলাম যে আমার নাকের থেকে লাগলে খুব হাসি হয় অনেকে দেখেছে ডাক্তার দেখাতে আমার চোখে জলও শুকিয়ে গেছে দেখো আর চোখে জল বেরোচ্ছে লাস্টটা দেখো আমার মেয়ে বাকিগুলো তো নিয়ে করছে তখন আমি চেঞ্জ করি গাড়িটা দিয়ে করি তবে এটা রাখো মোটাটা দিকে হ্যাঁ বড় কাঁচ দিই এটা দিকে চল শুরুটা দিকে কি রে এবার হাঁচি আসছে এই বাবা চোখ দিয়ে জল আসছে দেখো শুরু শুরু মানে আমার নাকের থেকে বেশি চোখের কষ্ট হয়ে গেছে বাবা আমার মেয়েকে দেখেছো হাত বুঝিয়ে দিচ্ছি মামা মেয়ে কষ্ট দেখেছো মেয়ে মানে মায়ের কষ্ট হচ্ছে আমার মেয়ে কত প্রথমে কাঁদছিলাম আমাকে লজিং দেবে আচ্ছা আমাকে লজিং দেবে আমি লোকে শুনেছিলাম মায়ের কষ্ট হচ্ছে মেয়ের কষ্ট হয়ে দেখো প্রমাণ পেয়ে গেলে আমার কষ্ট হচ্ছে আমার কষ্ট হচ্ছে এটা আমি হাসি মারার চেষ্টা করছি কিন্তু হাসিটা আসছে না যথারীতি তো বন্ধুরা আর হাসি আসছে না চোখের জল চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে যেটুকু ছিল বেরিয়ে গেছে রুমালটা আমার দেখুন ভর্তি চলো এখানে বন্ধ করছি ভিডিওটা তো বন্ধুরা ভিডিও শেষে চলে এসেছি আমার মেয়ে আর আমার স্নিজিং কম্পিটিশন কেমন লাগলো আমার তো নাকের জল চোখের জল এক হয়ে গেল সত্যি সত্যি আর ছোটোবেলায় যে লোকের সঙ্গে যে কিরম করতাম তার কেমন লাগতো এবার বুঝতে পারছি আর বিশেষ করে ঘুমন্ত লোককে আমি ভীষণভাবে করতাম আমার মা এই ভিডিওটা দেখলে বুঝতে পারে মাকে ভীষণভাবে বিরক্ত করতাম তো চলো আজকে ভিডিও এখানে শেষ করছি দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে ততদিন সকালে ভালো থাকো সুস্থ থাকো আর যে বন্ধুরা প্রথমবার এসে অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে আর কি বলবো ভালো লাগলে লাইক কমেন্ট তো করবেই তো দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে ততদিন সকালে ভালো থাকো সুস্থ থাকো টাটা হ্যাঁ